দীর্ঘদিন ধরেই বেহাল দশা রাস্তার বারেবার জানিয়েও কোনো ফল হয়নি, এমনটাই অভিযোগ। এবারে সেই রাস্তা সারাইয়ের দাবি নিয়ে পথ অবরোধে লিলুয়ার পটুয়াপাড়ার নতুন পাড়ার বাসিন্দারা। প্রায় সারা বছরই জল জমে থাকে এই রাস্তার বিভিন্ন অংশে, তার সাথে পথঘাটের বেহাল দশা হওয়ার ফলে প্রায়শই চলে ছোটখাটো দুর্ঘটনা বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। রিক্সা, টোটো, এমনকি 4 চাকার ভাড়া গাড়িও যাত্রী নিয়ে এই এলাকায় যেতে চায় না বলেও অভিযোগ স্থানীয় মানুষদের। রবিবার সকাল থেকে পথে নেমে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাস্থলে হাজির হয় পুলিশ। এদিন বিক্ষোভে ফেটে পড়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় বাসিন্দারা জানান যে বালি বিধানসভার হাওড়ার যে জটিলতা, এই জটিলতার জন্য রাস্তা কোথাও হচ্ছে না। কিন্তু আমাদের এখানে অনেক ওয়ার্ড আছে যেটা বালির অন্তর্গত পড়ে, সেই ওয়ার্ডে কাজ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের পটুয়াপাড়ায় কাজ হচ্ছে না। তার এই কথাটা কতটা সত্যতা আপনারা ঘুরে দেখুন। এলিয়ে বললো যে স্যাংশন হয়েছে, এই হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি রিসেন্ট, আপনারা যদি আমাদের সঙ্গে চলেন আমরা দেখিয়ে দেবো, বালিতে রাস্তা হচ্ছে, বেলুড়ে রাস্তা হচ্ছে, সব বালির অন্তর্গত এগুলো। এই যে গুহ পার্ক সামনে, আমি সব নাম ধরে ধরে বলে দিচ্ছি, জায়গার নাম, সব জায়গায় রাস্তা হচ্ছে, কিন্তু আমাদের গত 2 বছর 2.5 বছর ধরে আমরা জলে ভুগছি। এই ধর্মতলা রোড হালে হয়েছে, দাদা বললো আমার। আমরা চাইছি এটা যাতে সমস্যার সমাধানটা হোক, রাস্তা হোক, আমার দাদারা আছে, সব দাদারা দেখে রাস্তাটা করে দিক। কারণ এটা ঝামেলার জন্য না, এটা একটা সুষ্ঠুভাবে একটা হয়ে যাক। হ্যাঁ, আমরা সব জানছি, দাদার থেকে সব জানছি, কিন্তু আমাদের যখন দুঃখ হচ্ছে, যখন আশেপাশের রাস্তাগুলো হচ্ছে, আমাদেরটা হচ্ছে না। পরিষ্কার বুঝুন, এই যে জটিলতাটা থাকলে বালি পুরো মিউনিসিপ্যালিটিতে থাকবে, বালি মিউনিসিপ্যালিটির আন্ডারে সব রাস্তা হচ্ছে, আমাদের পটুয়াপাড়াটা খালি হচ্ছে না। এটাই আমরা বুঝি। আমাদের দাবি শুধু একজনের না, এত জনতা এসে সবার বাড়ির মা বোনেরা রাস্তায় পড়ে যাচ্ছে। আমরা বয়স্ক যারা আছি, আমরা হুচট খেয়ে পড়ে যাচ্ছি। রাস্তার অবস্থা দেখুন, ইট কাঠ উঠে আছে সমস্ত রাস্তাঘাট। কোনো বাইরের থেকে একটা কোনো রিক্সা, ভ্যান, কোনো মোটর সাইকেল কিংবা কোনো মোটর গাড়ি আমাদের পাড়ায় ঢুকতে চায় না। তারাই বলে না আমরা পটুয়াপাড়া অঞ্চলে যাব না। আমরা এইভাবে, লোকে বলে যে 2 দিন 4 দিন জল থাকে, এটা দিনের পর দিন, মাসের পর মাস, বছর পর বছর ঘুরে যাচ্ছে। এই অবস্থায় পটুয়াপাড়া মানুষরা আর কতদিন দুর্ভোগ ভোগ করবে? তার জন্য বাধ্য হয়ে আমরা আজকের এই রাস্তায় নামতে বাধ্য হয়েছি। দাদা, কতক্ষণ এই অবরোধ চলবে? যতক্ষণ প্রশাসনের কানে যতক্ষণ না ঢুকবে ততক্ষণ আমরা চালাবো। কি করবো? সদুত্তর আমাদের দিতে হবে, তবে আমরা এই অবরোধ। অপরদিকে পটুয়াপাড়ার এক বাসিন্দা প্রবীর বিশ্বাসের কথায় প্রশাসন যথেষ্ট অ্যাক্টিভ, তবে বালি হাওড়া আলাদা হয়ে যাওয়ার পর তৈরি হয়েছে প্রশাসনিক জটিলতা। এই জট কেটে গেলেই সর্বপ্রথম টপ প্রায়োরিটি দিয়ে তৈরি করা হবে এই পটুয়াপাড়ার রাস্তা, এমনটাই আশ্বস্ত করেছে প্রশাসন। দেখো, এই সমস্যাটা আজকের না, দীর্ঘদিনের সমস্যা। আমরা এই পটুয়াপাড়াবাসীর পক্ষ থেকে যেমন অভিযোগ করা হচ্ছে যে প্রশাসন কাজ করছে না বা কিছু এরকম, এই ব্যাপারটা সম্পূর্ণ সত্য নয়। কারণ প্রশাসনের তরফ থেকে তারা অ্যাক্টিভ আছেন, তারা কাজও করেছেন। আমরা পটুয়াপাড়াবাসীর তরফ থেকে প্রশাসনের বিভিন্ন মহলে গিয়েছি। আমরা হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের যিনি এখন কর্ণধার, তার কাছে গিয়েছি। আমরা HIT হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্টের কাছে গিয়েছি। আমরা MLA MP সবার কাছে গিয়েছি। কিন্তু সমস্যাটা একটা হয়ে গেছে, বালি আর হাওড়া আলাদা হয়ে যাওয়ায় আমাদের এই রাস্তা স্যাংশন হয়ে আছে, মানে অলরেডি অনুমোদিত রাস্তা, কিন্তু বালি হাওড়া আলাদা হয়ে যাওয়ায় একটা প্রশাসনিক জটিলতা তৈরি হয়েছে। ফান্ড নেই, বালি মিউনিসিপ্যালিটির কাছে এই মুহূর্তে কোনো ফান্ড নেই, তাই রাস্তাটা করা যাচ্ছে না। যেই মুহূর্তে ফান্ড এসে যাবে, প্রশাসন আমাদের কথা দিয়েছেন যে এই রাস্তাটা প্রথম টপ প্রায়োরিটি দিয়ে এই রাস্তাটা করা হবে। প্রশাসন অ্যাক্টিভ নয়, এই কথাটা একেবারেই সঠিক নয়। এটা একতরফা এক পেশে বয়ান হয়ে যাচ্ছে, আমরা সেই বয়ান দেব না। আমরা যেটা মানে এই পাড়ার জনগণ হিসেবে আমরা যেখানে যেখানে গেছি প্রত্যেকটা জায়গার কথা বললাম। HIT, T.M.C, বালি মিউনিসিপ্যালিটি চিঠি করেছি। আমরা মহাকরণে যে আমাদের দপ্তর আছে সেখানে চিঠি করেছি। আমরা MLA MP সবাইকে জানিয়েছি, লিখিত চিঠির কপি আছে আমাদের কাছে। তারা প্রত্যেকেই বলেছেন যে বালি হাওড়ার জটিলতাটা, এই রাজ্যপাল সই না করার জন্য যে জটিলতা তৈরি হয়েছে, এই জটিলতাটা মিটে গেলে টপ প্রায়োরিটি দিয়ে এই পটুয়াপাড়া রাস্তা সবার আগে করা হবে, এরকম আমরা একটা আশ্বাস। লিলুয়া থেকে কুন্দন সিং এর রিপোর্ট, চ্যানেল 24/7।